হ্যালো ফ্রেন্ডস, আমি শুভ চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরাও ভালো আছো। তো আজকের ব্লগটা হলো তোমাদের ফার্স্টেই দেখাচ্ছে এই যে ইনভার্টার, এটাকে ইনভার্টার বলে। আর ব্যাটারিটা হচ্ছে IT500 এক্সাইডের টিউবলার। তো আমরা আজকে এই ইনভার্টারটারই নতুনভাবে কানেকশান করেছি। ইনভার্টারটার কানেকশান করা ছিল যদিও বা, এই যে তোমরা দেখছো এই দেখো কানেকশান করা হয়েছে কেসিং দিয়ে নতুনভাবে। এই যে এইখানে তার ছিল, কেসিং করা ছিল আগে। কালকে রাত্রে ওভারলোডের কারণে তোমার হচ্ছে আমাদের ইনভার্টার লাইনটা টোটালি পুড়ে যায়। তো ইনভার্টার লাইনটা পুড়ে যাওয়ার কারণে আমরা নতুনভাবে লাইনটা করেছি। এবার লাইনটা করেছি তো সেটা তো সবাই করতে পারে। আর বড় ব্যাপার হচ্ছে যে কীভাবে পুড়েছিল সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো কেসিংগুলো দেখো, দেখো কেসিংগুলোর মধ্যে এখনও তারের দেখো পুরো দাগ, মানে একদম স্পষ্ট। দেখো আর তারটাকে দেখো, তোমাদের তারটাকে আমি দেখাচ্ছি। এই দেখো তারের কি পরিস্থিতি, মানে এই দেখো পুরো পুরে পেস্ট হয়ে গেছে। এটা তো হয়ে গেল, পেস্ট হয়ে গেছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এবার আমি তো নতুনভাবে কানেকশান করেছি, কিন্তু কানেকশান করার পরে একটা সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যাটা খুবই ইজি আর একদম মানে সবাই পারবে সমস্যাটা সমাধান করতে। তো এটারই সমাধানটা তোমাদের দেখাবো, আর কিভাবে সমাধান হয় সেটাই তোমাদের আমি বোঝাবো। আর তোমরা তো ঠিক আমি যেভাবে বলছি এইভাবে তোমরা যদি করো, তো কারোর বাড়িতে যদি তোমরা ইনভার্টারে কাজ করতে যাও, তো তখন যদি এই প্রবলেম ফেস হয় তো তখন তুমি এটা নিজে নিজেই সারিয়ে ফেলতে পারবে আশা করি। তো চলো এবার তোমাদের মেইন জায়গাটা দেখাই। এই যে এই তারটা যেটা দেখছো এটা হচ্ছে, এই যে এই তার যেটা দেখছো এটা হচ্ছে ইনভার্টারের আউটপুট, মানে ইনভার্টারের মানে হচ্ছে ইউপিএসের আউটপুট। এই যে আমাদের ইউপিএসের এই যে পিছনে যে টপ প্লাগটা দেখছো ওই প্লাগে ওটা বোঝা হবে। আর ইউপিএস তো তোমরা জানোই, এই যে এটা এক্সাইডের ইউপিএস আছে, 850 ইউপিএস আছে। এই যে 850, এই দেখো 850 ভোল্ট লেখা আছে, এই দেখো 850। এই যে অন অফ, আর বাদ বাকি তো তোমার এই যে মেন্স অন, ইউপিএস অন, ব্যাটারি লো, চার্জিং, ওভারলোড। তো কালকে আমাদের ওই প্রবলেমটাই হয়েছিল, ওভারলোডের কারণে আমাদের তার পুড়ে গেছিলো। আর আমরা এখন এই যে তারটা, এই তারটা এখন ডাইরেক্ট করে দিয়েছি বলে এখন চলছে। এবার এটাকেই আমরা ইউপিএসের মধ্যে ইনবিল্ট করবো, মানে ইউপিএসের মধ্যে প্লাগটাকে টপটাকে ঢোকাবো। এবার ঢোকানোর পরে যে কী প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটাই আমি তোমাদের দেখাবো, আর এই প্রবলেমটা সলভটাও আমি তোমাদের বোঝাবো। এই দেখো আমরা এবার এই ইনভার্টারের প্লাগটা এখানে খুলে ইউপিএসের পিছনে ঢোকাবো। ইউপিএসের পিছনটা দেখা, এই যে ইউপিএসের পিছনে এই যে আমরা ইনবিল্ট করলাম, এই যে ঢোকানো হয়ে গেল। এবার এবার ইউপিএসের যে টপটা, মানে এই টপটা আমরা এখানে ঢোকালাম। ইউপিএসের টপটা দেখো ঢোকানো হয়ে গেছে। এবার আমি সুইচটা অন করলাম, এই দেখো মেন্স অন হয়ে গেছে। এই দেখো চার্জিংয়ে আসছে কিন্তু চার্জিং হচ্ছে না। এবার এটা আমাদের অফ আছে, আমাদের ইউপিএসটা অফ আছে, আমরা এটাকে অন করব। এই যে অন করার পরে তোমরা এই সাউন্ডটা শুনতে পাচ্ছ, এই যে বিপ সাউন্ডটা তোমরা শুনতে পাচ্ছ। এই বিপ সাউন্ডটাই হচ্ছে মেন। এই বিপ সাউন্ডটার প্রবলেমটা কি, এই বিপ সাউন্ড কোনো দিন কিন্তু কমবে না, তার মানে ইনভার্টারের ইউপিএসে কিছু গণ্ডগোল আছে। এবার এই গণ্ডগোলটা তোমরা নিজেরাই সারাতে পারবে, আর এই গণ্ডগোলটা বেশি বড় গণ্ডগোল না। তো এই গণ্ডগোলটাই আমি তোমাদের দেখাচ্ছি কি প্রবলেম আছে ইউপিএসে। চলো ইউপিএসের পিছনটা আবার দেখাই তোমাদের। এর মতন আছে, এটা হচ্ছে আমাদের ফিউজ, এটাকে আমরা ফিউজ বলি। এই দেখো যে ফিউজটা আছে, দাঁড়াও, এই দেখো ভিতরে একটা ফিউজ আছে, এই ফিউজটাকে আমি বের করছি, দাঁড়াও। এই দেখো ফিউজটা, এই যে ফিউজটা, এই ফিউজটাই আমাদের কেটে গেছে। তোমরা ভালো মতন দেখো, এই দেখো ভিতরে পুরো কেটে গেছে, দেখেছো? এই যে ফিউজটা কেটে গেছে, এই ফিউজটাকে চেঞ্জ করে দিলেই আমাদের এই বিপ সাউন্ডটা কমে যাবে, আর আমাদের এই প্রবলেমটাও সলভ হয়ে যাবে। এই ফিউজটা কাটার কারণে কিন্তু ইনভার্টার ব্যাকআপও দেবে না, ইনভার্টার চার্জও নেবে না। নতুন নিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের নতুন, এটাও 6 অ্যাম্পিয়ারের। এই ফিউজগুলো 6 অ্যাম্পিয়ারের হয়। এই ফিউজটাকে আমরা এখন লাগাবো, লাগানোর পরে দেবে বিপ সাউন্ডটা তোমাদের সামনে দেবে, অটোমেটিকলি চলে গেছে। আর চার্জিংও নেবে, তখন চার্জিং নিচ্ছিল না, এখন চার্জিংটাও নেবে। এখন আমি ঢুকিয়ে দিলাম, এই যে আবার আটকে দিচ্ছে। এই যে আমাদের এটা হচ্ছে ইনভার্টারের ইউপিএসের আউটপুট টপ। এই আউটপুট টপটা আবার আমি ইনভার্টারের আউটপুটেই দিয়ে দিলাম ইউপিএসের, এখান থেকে লাইন দেবে। আর এটা হচ্ছে আমাদের চার্জিং পয়েন্ট, ইউপিএসের মেন লাইন। এই ইউপিএসের মেন লাইনটাও আমি আমার জায়গায় ঢুকিয়ে দিলাম। এবার লাইনটাকে অন করলাম। এবার দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো এবার মেন্সও অন আছে, আমার চার্জিংও নিচ্ছে।
তার মানে কি আমার এবার এই যে যে এতক্ষণ ধরে যে বিপ সাউন্ডটা হচ্ছিল এই বিপ সাউন্ডটা তুমি আর পাবে না। তো আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। এরকম ধরনের প্রবলেম হলে আশা করি তোমরা নিজেরাও এই প্রবলেমটা সলভ করতে পারবে।